আজকে আমি নিয়ে আসছি ক্যাননের 60D। এই মডেলটায় কিছু সাউন্ডের সেটিং দেখাবো আপনাদেরকে, যেগুলো অনেক পুরাতন। এই ক্যামেরাগুলো পুরাতন হওয়ার কারণে এর সাউন্ডের সেটিংগুলো কোনো ভিডিও বা এই ধরনের ভিডিওগুলো আমরা সচরাচর নেটে পাই না, যার কারণে যারা নতুন ক্যামেরাগুলো কিনে ভিডিও করার জন্য তারা একটু হিমশিম খেয়ে যাচ্ছে। তাই আমি এই সাউন্ডটার কীভাবে নয়েজ কম আসার সেটিংগুলোই আমি দেখাবো, যেহেতু এটা অনেক পুরাতন একটা ক্যামেরা। নতুন ক্যামেরাগুলোতে এমনিও সাউন্ড নয়েজগুলো আসে না, কিন্তু এই পুরাতন ক্যামেরাগুলোতে ম্যানুয়ালি নয়েজগুলোকে দূর করতে হয়। আগে যদি আপনি ক্যামেরা থেকে নয়েজটা না দূর করতে পারেন, তাহলে আপনি এডিটিংয়ের সময় আপনাকে অনেক কষ্ট করতে হবে। তাই আগেই আমাদের চেষ্টা করতে হবে যাতে ক্যামেরাতে প্রথমেই নয়েজ না ঢুকে। তা আসুন আমি আপনাদেরকে দেখাই কীভাবে নয়েজের সেটিংটা ঠিক করবেন। ক্যামেরাটাকে অন করলাম। আমরা আগে থেকে ভিডিও মোডে দেওয়া আছে, ক্যানন 60Dতে ভিডিও মোড একটাই। আমরা ভিডিও মোডে চলে গেছি। ভিডিও মোডে যাওয়ার পরে আমরা দেখতেছি যে ক্যানন 60Dর সাউন্ডে, এই যে আমরা সাউন্ড অলরেডি ম্যানুয়ালে আছে। বর্তমানে আমাদের যে সাউন্ডটা উঠতেছে, এছাড়া কিন্তু কোনো নয়েজ নেই। দেখেন আউটে কিন্তু আমরা কিন্তু এটার মধ্যে কোনো হেডফোন ব্যবহার করতেছি না, তারপরেও কোনো আওয়াজ কিন্তু বাইরে থেকে ঢুকতেছে না। যখন আমরা এটাকে অটো করে দিব, অটো করার সাথে সাথে দেখেন 3-4 দাগে কিন্তু চলে আসছে। এখন এই 3-4 দাগে চলে আসছে নয়েজের লেভেলটা। আর কথা বলার সাথে সাথে প্রত্যেকটা আওয়াজই মানে লাল দাগে যে ধরতেছে, যার কারণে কিন্তু আওয়াজটা কিন্তু ফেটে যাবে এডিটিংয়ের সময়। মানে এডিটিং করতে ফেটে যাবে, কিন্তু এডিটিং করতে গেলে একটু কষ্ট হবে। যারা ভালো এডিটিং না করতে পারবেন তাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে। এজন্য এটা ম্যানুয়ালে করতে হবে, যাতে আউট নয়েজটাও না ঢুকে। অনেক সময় ফ্যান চলে বা আউটে রাস্তার পাশে যাদের বাসা, তাদের রাস্তা থেকে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ, শব্দ, এই নয়েজগুলো যাতে না আসে, এজন্য আমাদেরকে আগে ম্যানুয়াল করতে হবে, ম্যানুয়ালে দিতে হবে। ম্যানুয়ালে নেওয়ার পরে যতটুকু আপনার প্রয়োজন, দেখবেন নয়েজ যদি না ঢুকে, যেমন আমার কিন্তু নয়েজ ঢুকতেছে না, আবার এই দাগটা সাদার ভিতরে আছে, এটাকে আর একটু বাড়াই দিতে হবে লেভেল, যাতে প্রত্যেকটা কথাই হলুদে যায়, হলুদ দাগটাতে যায়, তাহলে কথাটা মিষ্টি হবে। কথাটা এডিটিং করতে গেলে আপনার কষ্টও কম হবে। বর্তমানে আমার নয়েজ লেভেল মাত্র 2 নয়েজ লেভেল থাকলে সমস্যা নেই, কারণ 2 নয়েজ লেভেলটা কোনো নয়েজই না, ওইটা কোনো নয়েজ আসবে না আপনাদের। এই দেখেন বর্তমানে যে নয়েজটা, এটা কিন্তু 2, কোনো আওয়াজ না ধরলে এই অবস্থা। এটা হলো আপনাদের নয়েজের সিস্টেম। এখন এইভাবে যদি আপনারা ভিডিওগুলো করেন, তাহলে দেখা যাবে যে আপনার নয়েজটা তেমন আসবে না। এই এডিটিংয়ের ক্ষেত্রে আপনাদের তেমন কষ্ট করতে হবে না। আর অন্য নতুন মডেলের ক্যামেরাগুলোতে আউট ফিল্টার আছে, উইন্ড ফিল্টার আছে, যেগুলোতে আপনার বাতাসের আওয়াজ বা অন্য আওয়াজগুলো ওরা এমনি নর্মালি ক্যামেরা থেকেই ওরা এগুলোকে রিমুভ করে দেয়। ক্যামেরা থেকে রিমুভ করার ফলে আপনার আর আউটে কোনো কাজ করতে হয় না। তো প্রিয় দর্শক, তো কীভাবে আমরা এই পুরাতন ক্যামেরাগুলো থেকে নয়েজকে দূর করব, কারণ ক্যামেরার সেই সিস্টেমটা আমরা দেখাই দিলাম। পরবর্তীতে আরও এই ধরনের ক্যামেরা ক্যানন 60D, 550D বা এই ধরনের আরও কিছু মডেল আছে, যেগুলোতে আপনার ভিডিওতে একটু সমস্যা আছে। এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো।